18 বছরের একরত্তি ছেলে মুখে এক চিলতে হাসি নিয়ে ফাঁসির মঞ্চের দিকে হেঁটে যাচ্ছে। নাম তার ক্ষুদিরাম। কিন্তু সেই ফাঁসির দড়ির আড়ালে লুকিয়ে ছিল দুটি মায়ের অসীম যাতনা, দুজনের বুকে মোচড় দেওয়া কান্না। একটি তার গর্ভধারিণী মা, যিনি বহু আগে এই সংসার ছেড়ে স্বর্গে পাড়ি দিয়েছিলেন, আর একটি তার জন্মভূমি ভারত মাতা। সেই অসীম বেদনা, মাতৃত্বের ব্যাকুলতা আর প্রতিবাদী সুর নিয়ে আমার লেখা একটি কবিতা, ওরে খোকা ফিরে আয়। স্বর্গ থেকে মায়ের ডাক, চলে যাস না রে বাবা, চলে যাস না। আমি তো তোকে এখনো স্বর্গে আমার কাছে চাই না রে বাবা। আমি যে চাই তুই এই ধুলি ধূসর বাংলায় একটি রক্ত জবা ফুল হয়ে ফুটে থাক। তোর তো বয়সই হলো না রে কচি মানিক, তোর মুখে তো এখনো দুধের গন্ধ, তোর গায়ে তো এখনো আমার স্নেহের ছোঁয়া লেগে আছে। আমার চোখ ফেটে নামছে শ্রাবণের বৃষ্টি, আমার কোল আজ হাহাকার করে ওঠে। তুই যখন হাসি মুখে গলায় দড়ি পড়িস, তখন আমার দেবলোকের বুক চিরে নেমে আসে বজ্রপাত। ওরে খোকা, ওরে আমার ক্ষুদিরাম, তুই কি শুনছিস না রে বাবা তোর মায়ের ডুকরে ওঠা কান্না? আমি তোকে গর্ভে ধরেছিলাম বাঁচিয়ে রাখার জন্য, আজ এই জল্লাদের দড়ি তোকে আমার কাছ থেকে কেড়ে নিল। ওরে আমি যে মা রে বাবা, স্বর্গ থেকেও তোকে আঁকড়ে ধরতে পারি না। আমার হাত দুটো যে ছাই হয়ে গেছে রে, ছাই হয়ে গেছে। আর অন্যদিকে পরাধীন এই মাটির বুকে ভারত মাতা নিজের আঁচল দিয়ে মুখ ঢেকে কাঁদছিলেন। বুকের ভেতরটা তার মোচড় দিয়ে উঠছিল, মাটি ছিঁড়ে ঝরছিল তপ্ত অশ্রুধারা। এ কেমন বিচার রে বিধাতা, তোর স্বর্গের রাজ্যে কি দয়া নেই? আমার এই একরত্তি ছেলেটা, যার চোখে কেবল ছিল মুক্তির আলো, তাকে তোরা ফাঁসি দিলি। কিন্তু এ কান্না কেবল দুর্বলতার নয়, মায়ের এই চোখের জল থেকে ধেয়ে আসে প্রলয়। ভারত মাতা চোখের জল মুছে গর্জে উঠলেন, তোর ফাঁসির দড়িটা আজ শিকল ভাঙার গান হয়ে বাজুক। তোর এই রক্তে ভিজে যাক এই দেশের প্রতিটি ধূলিকণা। তোর খুনিদের বিনাশের শপথ নিলাম। তোর এই ফাঁসি কেবল এক বালকের বলি নয়, এ হলো এক সাম্রাজ্যের শেষের সূচনা। সেদিন ক্ষুদিরাম চলে গিয়েছেন হাসতে হাসতে, কিন্তু স্বর্গের মা আজও ওপার থেকে হাত বাড়িয়ে ডাকেন, ফিরে আয় রে খোকা। আরে মাটির মা আজও তার সেই বীর সন্তানকে বুকে জড়িয়ে ধরে বলেন, তুই মরেও মরিস নি রে বাবা, তুই আমার হৃদয়ে চিরকাল ফুল হয়ে ফুটে থাক।